এখন ডিসেম্বরের প্রথম, এই সময় খুব ঠান্ডাও নয়, আবার একদম খুব গরম সেরকমও নয়। মাঝে মাঝে গরম লাগছে, মাঝে মাঝে ঠান্ডা লাগছে। এই সময় ঘরে ঘরে কাশি, সর্দি, গলা ব্যথা, জ্বর এগুলো কিন্তু হচ্ছে। তার জন্যে দুটো মেডিসিন আজকে আমি বলবো, খুব কার্যকরী মেডিসিন। প্রথম মেডিসিন এসবিএলের বায়ো কম্বিনেশন 6। এই মেডিসিনটা খাবেন যদি দেখা যায় যে আপনার নাক দিয়ে জল পড়ছে, মাথা ব্যথা, রেসপিরেশনে একটা পেনফুল ব্যাপার আছে, আপনি শ্বাস নিতে ছাড়তে গেলে বুকে ব্যথা করছে, কাফ আছে, কফ বেরোচ্ছে, সর্দি আছে, নাক দিয়ে পড়ছে, এরকম অবস্থায় এসবিএল বায়ো কম্বিনেশন 6 এটা খাওয়া যেতে পারে, খুব কার্যকরী ওষুধ। আর একটা ওষুধের কথা আমি বলছি, সেটা এসবিএলেরই এএফ ট্যাবলেট, অ্যান্টি ফ্লু ট্যাবলেট। যদি দেখা যায় যে আপনার সর্দি লেগেছে, নাক দিয়ে জল পড়ছে, তার সাথে সাথে পুরো বডিতে ব্যথা আছে, কাশি আছে, হাঁচি আছে, পাতলা বা মোটা সর্দি পড়ছে, খুব ঠান্ডা লেগে আছে, এসবের ক্ষেত্রে কিন্তু এই এএফ ট্যাবলেট বা অ্যান্টি ফ্লু ট্যাবলেট ভালো কাজ করবে। তাহলে আপনার প্রয়োজন অনুসারে আপনি যে কোনো একটা ট্যাবলেট নিতে পারেন এবং সেটাতে সুস্থ থাকুন, ভালো থাকুন, হোমিওপ্যাথির সাথে থাকুন। নমস্কার, ধন্যবাদ।